রিসেন্টলি তোমরা জানো সবাই যে ইন্ডিয়াতে অনেকগুলো কাপ সিরাপ গভর্নমেন্ট থেকে ব্যান্ড করে দিয়েছে। তো এই ক্ষেত্রে একটা সমস্যার ব্যাপার হলো, যাদের ঘরে ছোট বাচ্চা আছে বা মোটামুটি টিনেজ বাচ্চা আছে, হঠাৎ করে ঠান্ডা লাগলে বা কাশি হলে কি দেওয়া যেতে পারে সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। কারণ সবসময় তো আর ডক্টরের কাছে যাওয়া পসিবল হয় না ছোট ছোট জিনিসের ক্ষেত্রে। তো আমার ছেলেকে আমি 10 মাস বয়স থেকে একটা জিনিস দিই, সেটাতে আমি অনেকবার উপকারও পেয়েছি। তো সেটাই তোমাদের সাথে আর শেয়ার করব। আর শুধু ছোটদের ক্ষেত্রে নয়, বড়দের ক্ষেত্রে যাদের পুরনো কাশি আছে, শুকনো কাশি আছে, তারাও কিন্তু এইটা ইউজ করে দেখতে পারো, অনেকটা উপকার পাবে আশা রাখি। তো তোমরা দেখো আমি কি করে আমার ছেলেকে কফ কাশি হলে সেটাকে সারিয়ে তুলি। প্রথমে পানের বোটাগুলো ছাড়িয়ে পরিষ্কার জলে পানগুলোকে ভালো করে ধুয়ে নেব। তারপরে পানগুলো একটা একটা করে কড়াইয়ে দিয়ে দেব, আর এটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিট, যতক্ষণ পর্যন্ত না পানগুলো পুরো শুকিয়ে কালো হয়ে আসে আর পানগুলো পুরো ভেঙে ভেঙে যায়। তো এই টোটকাটা কিন্তু শুধুমাত্র কম সর্দি কাশি বা হালকা ঠান্ডা লাগার জন্য। বেশি ঠান্ডা লাগলে তো অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে। আর যখন পানগুলো এই পর্যায়ে ভেঙে ভেঙে আসবে তখন ঠান্ডা করে নিয়ে একটা চালনির সাহায্যে চেলে নেব ও বাচ্চাকে মধুর সাথে দেব দুবেলা করে, এক সকাল ও সন্ধে খালি পেটে। আর এটা কিন্তু আমি অনেকবারই করেছি, উপকার পেয়েছি। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো।